আপন মানুষটি যখন ভুল বোঝে তখন নিজেকে পৃথিবীর সবচেয়ে অসহায় ব্যক্তি মনে হয়। চেহারার সৌন্দর্য কেবল আয়নায় প্রকাশিত হয় আর অন্তরের সৌন্দর্য আচরণে প্রকাশ পায়। দুইটি গুণ নিজের মধ্যে গড়ে তুলুন, চুপ থাকা এবং ক্ষমা করা। কেননা চুপ থাকা থেকে বড় কোনো উত্তর নেই এবং ক্ষমা করা থেকে বড় কোনো প্রতিশোধ নেই। স্ত্রীর সৌন্দর্য নির্ভর করে স্বামীর যত্নের ওপর, আর স্বামীর মেজাজ নির্ভর করে স্ত্রীর সহনশীলতার ওপর। একটা মেয়ের সম্মান কি জিনিস সেটা একটা ছেলে তখন বোঝে যখন সে একটা মেয়ের বাবা হয়। আমাদের চোখটা তারাই খুলে দেয় যাদেরকে আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি। দেরিতে হবে কিন্তু ঠিক হবে, তুমি যা চাও তাই হবে। মনে রাখবে সময়টা খারাপ, জীবন নয়, শুধু অপেক্ষা করো, সব হবে। আমাকে যে যা বলে চুপচাপ শুনি, কারণ জবাব দেওয়ার অধিকার শুধু সময়কে দিয়ে রেখেছি। কাউকে চাইলে এতটাই চাও যাতে অন্য কাউকে চাওয়ার ইচ্ছা না থাকে। জীবনটা এতটা কষ্টেরও নয় যে মরে যেতে ইচ্ছা হবে, কিন্তু কিছু কিছু মানুষ এতটা কষ্ট দেয় যে বেঁচে থাকতে আর ইচ্ছা হয় না। কথাগুলো যদি বলে দাও তাহলে সম্পর্ক ভেঙে যাবে, আর যদি মনে রাখো তাহলে মন ভেঙে যাবে। ভালোবাসো মানুষকে, তার অভ্যাসকে নয়। রাগ করো তার কথায় কিন্তু তার ওপর নয়। ভুলে যাও তার ভুলগুলো, তাকে নয়, কারণ সম্পর্ক থেকে বড় কিছু নয়। সত্যিকারের ভালোবাসা কখনো শেষ হয় না, কারণ তারা শুধু অপেক্ষা করেই যায়। যোগ্যতা সবার মধ্যে থাকে, কিন্তু নিচু সেই হয় যার মধ্যে সত্যিকারের ভালোবাসা থাকে। কিছু মানুষ এমন আছে যারা কথা বলার জন্য ব্যস্ত জীবন থেকে সময় বের করে, আর কিছু মানুষ এমন আছে যারা তাদের জীবন থেকে বের করার জন্য জীবনটাকে ব্যস্ত করে। তাদের কেয়ার করে কি লাভ যে তোমাকে ইগনোর করে? কেয়ার তাদের করো যে তোমাকে কেয়ার করার জন্য অন্য সবাইকে ইগনোর করে। ভুলগুলোতে ছেড়ে চলে যাওয়া মানুষ অনেক পেয়েছে, কিন্তু ভুলগুলো মেনে নিয়ে ভালোবাসবে এইরকম মানুষ একটাও পায়নি। মেঘ জমেছিল সেদিন, তুইও আর খোঁজ নিলি না বৃষ্টি হলো কিনা। যদিও আমিও আর তোকে খোঁজ দিইনি, তবে চেষ্টা করেছিলাম তোর খোঁজ নেওয়ার। সুযোগটা তুই আর দিলি কই, অভিমান করে রইলি। আমাদের মধ্যে অভিমান জমে জমে পাহাড় তৈরি হলো। ভালোবাসা আর অভিমানের খেলায় অভিমানেরই জয় হলো। যার কাছ থেকে দূরে থাকতে পারি না তার সাথেই দূরত্ব বেড়ে যায়। আমি খারাপ, খারাপই ভালো, আমি তো ভালো হওয়ার অভিনয় করিনি। সেই লড়াইটা কখনো জেতা যায় না যেখানে শত্রু কাছের মানুষ হয়। কারো লক্ষ্য হও কিন্তু কখনো কারো দরকার হইও না। তুই সবসময় আমার সাথে থাকবি এটা দরকারি নয়, কিন্তু তুই যেখানেই থাকিস শুধু আমারই থাকিস এটা খুব দরকার। জীবনে যতদিন থাকবে হাসি খুশি থাকো, কারণ মন খারাপ থাকা মানুষদের দয়া করার জন্য মানুষ থাকে, কিন্তু ভালোবাসার জন্য মানুষ থাকে না। অনেক সময় চুপ না থাকলে সম্পর্ক ভেঙে যায়। খুশিতে অনেকেই সাথে থাকে, কিন্তু কষ্টে যে সাথে থাকে সেই আপন। কিছু মানুষ বড় হয়ে যায় ঠিকই, কিন্তু তাদের ভাবনাগুলো ছোট থাকে।
অহংকার করো না, খারাপ সময় আসতে সময় লাগে না। আমি সুযোগ দিয়েছি আর সে কষ্ট দিয়েছে, সে কি বুঝবে ভালোবাসা কি জিনিস যে সবসময় ভালোবাসার মানুষটিকে বদলায়।